সাউন্ড কিন্তু একটা সিনেমা, সিরিয়াল বা একটা ভিডিও ক্রিয়েট করার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। যদি কোনো সিনেমা, সিরিয়াল বা ভিডিওতে সাউন্ড না থাকে তাহলে কিন্তু সেই ভিডিও আমাদের দেখতে একদমই ভালো লাগে না। আজকে আমাদের ভিডিও টপিক হলো সাউন্ড। সাউন্ড নিয়ে কথা বলার আগে এই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, আই এম রিয়েলি গ্রেটফুল টু ইউ। সাউন্ড মূলত তিন প্রকারের হয়ে থাকে: ডায়ালগ, মিউজিক, অ্যাম্বিয়েন্ট সাউন্ড এন্ড এফেক্ট সাউন্ড। সাউন্ডের এই প্রকারগুলির মধ্যেও আরো অনেক প্রকার রয়েছে সাউন্ড, যেমন ডাইজেটিক সাউন্ড, নন-ডাইজেটিক সাউন্ড। ডাইজেটিক সাউন্ড হলো যে শব্দটি চলচ্চিত্রে ব্যবহার করা হচ্ছে এবং শব্দের উৎস চলচ্চিত্রে দেখা যাচ্ছে, যেমন এইটা। নন-ডাইজেটিক সাউন্ড। ভিডিওতে সাউন্ড শোনা গেলেও গল্পের আশেপাশে সেই শব্দের উৎস থাকে না। নন-ডাইজেটিক সাউন্ডের আবার দুটি ভাগ রয়েছে। একটি হলো অন স্ক্রিন সাউন্ড এবং অপরটি হলো অফ স্ক্রিন সাউন্ড। অফ স্ক্রিন সাউন্ড হলো শব্দের উৎস ভিডিওতে থাকলেও উৎসটি দেখানো হয় না। Internal objective diegetic sound. I called her sister, Mr. Larry, where she works. The music এক্ষেত্রে শব্দের উৎস হলো চরিত্রের মন। maker's music store, you know, and she doesn't know where Marion is any more than we do. সাউন্ডের এতগুলি ভাগ ছাড়াও আরো দুটি ভাগ রয়েছে, যেমন সিনক্রোনাইজ সাউন্ড এবং অ্যাসিনক্রোনাইজ সাউন্ড। ঠোঁটের নড়াচড়ার সাথে শব্দটি মিলছে, সেটা হলো সিনক্রোনাইজ সাউন্ড। Anna. You may call me Mrs. Gray. অ্যাসিনক্রোনাইজ সাউন্ড হলো ঠোঁটের নড়াচড়ার সাথে যখন শব্দ মেলে না, তখন সেটাই হলো অ্যাসিনক্রোনাইজ সাউন্ড। मिली है जरा खिली है फाइनली चली है मेरी लव लाइफ मिली है जरा खिली है लिटरली चली है मेरी लव लाइफ। আশা করি সাউন্ড বোঝা গেছে। সাউন্ডের বিষয়ে আরো জানতে কিংবা ফিল্ম স্টাডিজ রিলেটেড আরো কিছু জানতে আমার ক্লাসে অ্যাডমিশন নিতে পারো। আমার ক্লাসে অ্যাডমিশন নিতে হলে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক আর আমার ইনস্টাগ্রামের লিংক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আমাকে মেসেজ করো। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকমই সব ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দাও। আর আজকের সাউন্ডের টপিকটা ক্লিয়ার হয়েছে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।